আজকে যে সবজিটা তৈরি করছি তার জন্য খুব বেশি উপকরণ লাগেও না, আর বাড়িতেই যা যা থাকে সেগুলো দিয়েই তৈরি করা যায়। সর্ষের তেল গরম করে শুধু একটু 5 ফোড়ন দিলাম, আর একটা তেজপাতা মাঝখান থেকে কেটে দিচ্ছি, আর দিচ্ছি 2টো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা 5 ফোড়ন এই তরকারিটায় দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তবে শুকনো লঙ্কা অনেকেই খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। ফোড়নটাকে লো ফ্লেমে ভালো করে ভেজে নিচ্ছি। একটা মশলা এবার তৈরি করতে হবে। তো একটা মিক্সিং জারে প্রথমে দিচ্ছি 20 থেকে 25 গ্রাম মতো কাঁচা চিনেবাদাম, আর 20-25 গ্রাম পোস্ত, আর আমি 2টো কাঁচা লঙ্কা দিচ্ছি। অল্প একটু জল দিয়ে পেস্টটা রেডি করে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে যাওয়ার পর মিশিয়ে দিচ্ছি পেস্টটা, আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল দিচ্ছি। লো ফ্লেমে মশলাটাকে মিনিট 2-3 কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। শুধু এই 2টো মশলা দিলেই তরকারিটা দারুণ খেতে হয়। স্বাদ অনুপাতে একটু নুন মেশাতে হবে, আর হাফ টিস্পুন একটু হলুদ, আর নিরামিষ তরকারি তাই একটু চিনি তো লাগবেই। ভালো করে আবারও সব মশলাগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে একবার তৈরি করে দেখবেন। বরবটির এই রেসিপিটা ভাত রুটি দুটোর সাথেই ভালো লাগে, তবে রুটি দিয়ে খেতে বেশি ভালো লাগে। 250 গ্রাম আলু, যেভাবে আমরা লম্বা লম্বা করে আলু ভাজা কাটি সেরকম কেটে নিয়েছি, ঠিক সেরকম বরবটিটাকেও কেটে নিয়েছি। এবার সমস্ত মশলার সাথে আলু আর বরবটিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিনিট 4-5 ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে প্রথমে রাখবো। আমি এখানে পেঁয়াজ ব্যবহার করিনি, আপনারা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারেন। মিনিট 5 জন্য ঢাকা দিয়ে রাখলাম। মিনিট 5 পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার বরবটি আর আলুটা যাতে সেদ্ধ হয় তার জন্য একটু জল দেব, কেননা তেল তো খুব বেশি দিইনি, মাত্র 2 থেকে 2.5 টেবিল চামচ মতো সর্ষে তেল ব্যবহার করেছি। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে মোটামুটি 7-8 মিনিট মতো রাখলেই আলু আর বরবটি সেদ্ধ হয়ে যাবে। মিনিট 7-8 পর কড়াইয়ের ঢাকাটা খুলে দিচ্ছি। বরবটি আলু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। সব শেষে আপনারা চাইলে একটু গোলমরিচ গুঁড়ো মেশাতে পারেন, আমি আর মেশাচ্ছি না। সম্পূর্ণ রেডি রুটি দিয়ে খাওয়ার জন্য। এই রকম পদ্ধতিতে আলু বরবটির এই তরকারিটা অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন। সহজ রেসিপি নিয়ে আবার দেখা হচ্ছে।